সো গাইস, আজকে আমরা শুরু করতে চলেছি একটা চ্যালেঞ্জ, ননদ ভার্সেস বৌদি। আর চ্যালেঞ্জটা হবে বিরিয়ানি। দেখিয়ে দাও দুজনের প্লেটটা দেখিয়ে দাও। আমি তো আমার পুরো প্লেটটা শেষ করবো কি করে সেটাই বুঝতে পারছি না এখনো পর্যন্ত। এতটা, তাও আবার বিরিয়ানি। বিরিয়ানি সবাই ভালো খায়। বিরিয়ানিটা হচ্ছে সবার কাছে আজকাল মানে ভীষণই ট্রেন্ডিং একটা খাবার। আর বিরিয়ানি খেতে তো আমার তো জিভে জল চলে আসছে এখনই। না, বিরিয়ানি খাওয়া তো সবারই খুব পছন্দের, তার থেকে বড় কথা সেটা রয়ে শুয়ে খাওয়াটা একরকম ব্যাপার। আর এটা চ্যালেঞ্জ, মানে কে কত তাড়াতাড়ি খেতে পারে। আচ্ছা, আমরা আমাদের রুলস গুলো বলে দিই। রুলস হচ্ছে, বিরিয়ানি খেতে খেতে জল খাওয়া যাবে না, জল কোনো রকম ভাবে ইনটেক করা যাবে না। বাপরে বাপ, তাহলে খাবো কি করে? সেকেন্ড, স্টপ ওয়াচ। বুঝতে পারছি না কিভাবে খেতে পারবো আমি এটা। ওইভাবেই খেতে হবে। আর হচ্ছে গিয়ে কে কতক্ষণ টাইমের মধ্যে তাদের খাবারগুলো শেষ করতে পারে। আচ্ছা, আমরা একবার সামনে থেকে নিজেদের প্লেটগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, যে দুজনের প্লেটে একই পরিমাণটা রয়েছে, সমান সমান। আমি আমারটা দেখিয়ে দিচ্ছি, এবার তুমি তোমারটা দেখিয়ে দাও। আমার প্লেট পুরো দুজনেরটা সমান আছে। এক প্লেট করে বিরিয়ানি নেওয়া হয়েছে। একদম দুজনের প্লেটই সমান সমান আছে। সো লেটস স্টার্ট। স্টপওয়াচটা আমরা অন করব। তোমরা দেখতে পাবে নাকি জানি না, কিন্তু আমরা চেষ্টা করছি যে যতটা পারবো ফোকাসটা নেওয়ার। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যে জিতবে ওই হয়ে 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 সে কিন্তু যে হারবে তাকে কিন্তু শাস্তি দেবে। এবার সেই শাস্তিটা এখন বলবো না, সেটা ভিডিওর এন্ডে বা যখন হোক আমরা ঠিক বলে দেবো। তবে এখন বলবো না, ওটা সাসপেন্স থাক। তো চালু করি। হলে তো তুমিই পাবা, আমি জিতে যাবো। শাস্তিটা সবাই ভয় পায়। না, যে শাস্তিই হোক না কেন সেটা মজারই কিছু হবে। ননদ বৌদি যেমন খুনসুটি থাকে, যেমন ঝগড়া থাকে, যেমন ভালোবাসা থাকে, তেমন শাস্তিটাও ঠিক মজারই কিছু একটা হবে। তো দেখা যাক। চলো আমরা আমাদের স্টপওয়াচটা অন করি। এই হচ্ছে, আমি আমার স্টপওয়াচ স্টার্ট করছি। স্টার্ট হয়ে গেছে। আমি আমার প্লেট নিয়ে নিলাম। খাওয়া স্টার্ট করো। বিরিয়ানিটা ভালো খেতে। তো ফার্স্ট টাইম কোনো খারাপ হয় নাকি আবার? এটা কথা। তবে ফার্স্ট টাইম এরকম মোবাইলের সামনে বসে খাচ্ছি। হবে না। কি হবে না? আমি খাচ্ছি তো, যেভাবে হোক না কেন। আচ্ছা, নিচে ঢেলে যেতে হবে? নিচে ঢেলে যেতে হবে? ঠিক আছে, সেটা তুমি খেতে পারো তোমার মতো করে। যত চেষ্টাই করে জিতবো তো আমি। বৌদিরা আগে যেতে, এটা জানা উচিত তোমার। গাইস কমেন্ট করবে কে জিতবে। দেখো এখন কতটা আছে। আমারও এখন অনেকটাই রয়েছে, দেখা যাক না কে জেতে আর কে হারে। আমি তো ভীষণ এক্সাইটেড, কে হবে কি হবে। বাট জল না খেয়ে খাওয়াটা কিন্তু একটু টাফ। গলায় প্রচন্ড আটকাচ্ছে, বিরিয়ানি এমনি শুকনো জিনিস, তো গলায় আটকাচ্ছে। গিলতে প্রচন্ড কষ্ট হচ্ছে, গলায় হেভি লাগছে। মাংসটা তো ভুলে যাচ্ছিলাম। পুরোটা শেষ করতে হবে, কিন্তু কিছু বাদ রাখলে চলবে না। হাড়গুলো ছিল না না, ওটা ওটা হবে না। তাহলে বৌদি কিন্তু প্রমিস করেছে বৌদি হাড়গুলো খাবে, পুরো শেষ করতে বলেছে কিন্তু। ও মাই গড,
বিরিয়ানি খাওয়াতে। আমি সত্যি রানিংয়ে খাচ্ছি, সত্যি রানিংয়ে খাচ্ছি। আমি তো বলে দিয়েছি যে বৌদিরা সবসময় যেতে, এত রানিংয়ে খাচ্ছি, বাট আমি কমপ্লিট করতে পারবো না, ওর অর্ধেকের বেশি শেষ। শাস্তি পেতে চাই না। ফিনিশ করে ফেলেছে পুরো, কিছু করার নেই। আমার খুব বদ অভ্যাস খেতে বসে জল খাওয়া, মানে জল না খেয়ে আমি কিছু খেতে পারি না। এই দিক দিয়ে আমি খুব ভালো, আমার আর কোনো ব্যাপার না, জল খেলেও চলে না খেলেও চলে, কিন্তু আমি জল না খেয়ে তাড়াতাড়ি খেতে হবে বলে প্লেটটা দেখাতে পারছি না যে কতটা রয়েছে, আলুর কতটা রয়েছে। দেখো একটু সামনে থেকে দেখাতে পারতে। এখন আমার অনেক তাড়া, আমি তাড়াতাড়ি খেতে হবে, আমাকে নিলে না না আমি শাস্তি বেরোতে হবে। দেখাও, এই যে আমার প্লেট প্রায়, এবার তো যত তাড়াতাড়ি খেতে হবে তত তাড়াতাড়ি, কোনো চান্স নেই। বলা যাচ্ছে না শেষ মুহূর্তে কি হবে। মোটামুটি সমান সমান। এখন টাইমটা দেখি, আর তাড়াতাড়ি মনে হয় কোনোদিনও খাইনি, তাও বিরিয়ানি সবসময় স্বাদ নিয়ে খেতে ভালোবাসি। আস্তে আস্তে আস্তে। এখানে যদি আমি হেরে যাই আমার অবস্থা শেষ হয়ে যাবে। তারপরে করে কোনো লাভ নেই, জিতবো তো আমি, সে বোঝাই যাচ্ছে। হলো না, আমার মনে হচ্ছে হয়ে যাবো শেষ টেস্টটা। হা হা হা, চেষ্টা করে লাভ নেই কিছু। ঠাকুর তুমি আমাকে বাঁচিয়ে দাও, বিশ্বাস করো আমার এইটুকুনি খেতে আমার প্রচন্ড এখন কষ্ট হচ্ছে। আমি যে কি করে খাচ্ছি আমিই জানি একমাত্র। ওরে মাংস পরিষ্কার করে নিবি। এখনো মুখে রয়েছে, তারপরে আমার কাছে এখনো সুযোগ রয়েছে। না এখন মুখে রয়েছে তোমার। শেষ, পুরো গলায় আটকে আছে। ও বাবা, যাই হোক, ননদের কাছে হারার মজাটাও একটা আছে। কথা পাল্টে গেল খুব সহজে না, বাট প্রচন্ড কষ্ট হচ্ছে।
কথা আছে, স্লো বাট স্টেডি অলওয়েজ উইন্স দ্য রেস। আর নিঃশ্বাসটা নিয়ে নাও, আমি আস্তে আস্তে খাই, যেমন আমি হেরে গেছি। ওরও কমপ্লিট, মাংসটা ছিল। আমি সব থেকে বড় ভুল করেছি ওটাই, মাংসটা আগে না খেয়ে, এই হাড়টার জন্য সাথে সাথে খেতে হতো। এটা শোনো, তোমাকে আমি জিতিয়ে দিলাম। আহা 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 আহা, কত তাড়াতাড়ি খেয়েছে সেটা আমাদের ভিডিও প্রমাণ আছে কিন্তু। মানে ও কতটা চেষ্টা করেছিল, বাট লাস্ট মুহূর্তে আমার মনে হলো যে না, আমাকে জিততেই হবে, নইলে আমি আমি মানে কি বলবো, হারার যে মানে শাস্তিটা আছে সেটা আমি পেতে চাই না। সেটা যে কি ডেঞ্জারাস হতে চলেছে সেটা তোমরা দেখতে পাবে। দেখাবো, অবশ্যই দেখাবো, এটা যখন দেখিয়েছি শাস্তিটা কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো। বিরিয়ানিটা সত্যি কিন্তু অনেক ভালো ছিল খেতে। বিরিয়ানিটা ভালো ছিল। ওরও খাওয়া কমপ্লিট, দেখো শেষ। এই পুরুষরা মানে এতক্ষণে হলো। হ্যাঁ, যদি আমাদের স্টপ ওয়াচের কোনো দরকার ছিল না। হ্যাঁ, মানে একেবারেই কোনো দরকার ছিল না। যাই হোক, আমরা দেখে নিই কত মিনিটে আমরা খাওয়াটা শেষ করলাম। 10 মিনিটে ও শেষ করেছে, তোমাদের কাছে একটু উল্টো মনে হবে। 10 মিনিটে ও শেষ করেছে, আমি আরো 2-3 মিনিট আগে শেষ করে ফেলেছিলাম। 2 মিনিটটা মানে 1 প্লেট বিরিয়ানি খাওয়াটা কিন্তু কোনো ব্যাপার না। তাও আবার জল ছাড়া, মাঝখানে কোনো জল খাওয়া হবে না, কিচ্ছু না। আর জল খাওয়াটা আমার প্রচন্ড খারাপ অভ্যাস, মানে আমি খেতে বসে আমার জলটা যে কি পরিমাণ লাগে আমি বলে বোঝাতে পারবো না। তখনও তো অসুবিধা হয়নি, কিন্তু এখন অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি কি অসুবিধাটা হচ্ছে। আমি যখন শেষ করেছিলাম আমার পুরো এই জায়গাটা আটকে রয়েছে। একটা ভালো কথা বলি যে এটা কিন্তু বাড়িতে কেউ ট্রাই করো না, মানে এরকম জল ছাড়া খাওয়াটা কেউ ট্রাই করো না, বিশেষ করে বাচ্চারা তো অবশ্যই না। অনেক সময় কি হয়, তারা ভিডিও দেখে হয়তো ভাবে যে আমরাও এরকম করব, বাট সেটা হানিকারকও হতে পারে, সেটা মাথায় রেখে অবশ্যই কাজ করবে, ঠিক আছে? তো এরকম উদ্ভট চিন্তা কারোর মাথায় যেন না আসে। আমরা খেয়েছি তাই আমাদের এত কষ্ট হচ্ছে, বাচ্চাদের অনেক কষ্ট হতেই পারে। তো বড়রা করতে পারো, বাট বাচ্চাদের মানে বাচ্চাদেরকে আমি বলছি যাতে তারা এটা না করে। তো চলো ভিডিওটা দেখবে পুরোটা, কে কত তাড়াতাড়ি খেয়েছে তোমরা দেখেছো। তাও জিততে পারিনি। আমি জিতিয়ে দিয়েছি, আমি জিতিয়ে দিয়েছি। ওইসব কোনো কথা হবে না, ওইসব কোনো কথা হবে না। বৌদি তো জিততে পারেনি এটুকুনি হচ্ছে শেষ কথা। না না, ব্যাপারটা বুঝতে হবে না, এখানে কোনো কথা হবে না। হেরে গেছে মানে হেরে গেছে। গাইস তোমরা সবাই সাক্ষী রয়েছে, আমি কিন্তু জিতিয়ে দিয়েছি। খাওয়া ফিনিশড হয়ে গেছিল, তোমরা মাংসটার জন্য মানে আটকে গেছিলাম যে ওকে তো জেতাতে হবে। তাও ওর মাংসটা ননদ বলে কথা, ওর মাংসটা দেখো, দেখো তোমরা দেখো ওর মাংসটা দেখো। তোমার সলিড ছিল, তোমার সলিড ছিল, হবে না হাড় ছিল। আমার মাংসটা কিন্তু কোনো হাড় ছিল না, ও দেখে চালাকি করে প্লেটটাকে নিয়েছে। সো আমি বলি আমার মাংসে কোনো হাড় ছিল না, আমার মাংসটা কিন্তু পুরো সলিড ছিল। আর পুরো মাংসটা আমাকে খেতে হয়েছে, মানে আর সলিড মাংস তোমরা জানো খেতে কতটা কষ্ট হয়। আসলে ব্যাপারটা সেটা না, আমার কথাটা ঘোরাচ্ছে, আমি জিতিয়েছি সেরকম কথা ঘোরাচ্ছে। ঠিক আছে, আমি বুঝি। আই এম দ্য উইনার, আই এম দ্য উইনার। আমি জেতালাম বলে উইনার তো আমি। হ্যাঁ, সবাই দেখেছো, তোমরা যে দেখতেই দেখেছে জিতিয়ে দিয়েছে। যাই হোক, এটা কিন্তু সিরিয়াস কিছু না, জাস্ট এমনি হচ্ছে, এটা মজা হচ্ছে। তোমরা সিরিয়াস নিও না কিছু। তবে যাই না, এটার ইমপ্যাক্ট বাড়িতেও পড়তে পারে, হয়তো আমার উপরে এটা ওটা কিছু করা হলো, যেহেতু হেরে গেছে, যেহেতু হেরে গেছে। যাই হোক, এবার শাস্তিটা বললি, কে জানে বাবা শাস্তি কি হতে চলেছে। শাস্তিটা কি এখানে বলবো না নেক্সট কোন ভিডিওতে আমরা শাস্তিটা নিয়ে আসবো? বলো। নেক্সট ভিডিওটা হতে মানে বেশি ভালো হবে, কারণ আমার প্রচন্ড জল তৃষ্ণা পেয়েছে, জল খাবো আমি আগে। আমারও আসলে প্রচন্ড জল তৃষ্ণা পেয়েছে, আর আমি না এখনো কিছু ভেবে উঠতে পারিনি যে ওকে ঠিক কি শাস্তি দেওয়া যায়। যদি সব থেকে ভালো হয় তোমরা কমেন্ট করো আমি ওকে কি শাস্তি দেব, তোমরা কমেন্ট করো, আমি তোমরা যা বলবে আমি ওকে তাই শাস্তি দেবো। তবে হ্যাঁ, প্লিজ ফানি কোনো কমেন্ট, ফানি কোনো তোমরা শাস্তি রেখো, কারণ
হ্যাঁ বাচ্চা মেয়ে হেরে ঠেরে গেছে, বেশি কিছু একটা করা যাবে না। তো ভালো কিছু শাস্তি রেখো যেটাতে ও কষ্ট না হলেও মানে মানে শারীরিক হালকা সালকা কোনো কষ্ট পাবে। অবশ্যই গাইস তোমরাই কমেন্ট করো, আমার মাথায় এখন অতটাও ভালো কিছু আসছে না, তো তোমরা ভালো কোনো কমেন্ট করো যে ওকে কি শাস্তি দেওয়া যায়। হ্যাঁ তোমাদের কমেন্ট অবশ্যই খুবই দরকার, তোমরা অবশ্যই করে কমেন্ট করো। হ্যাঁ নিজের শাস্তি পাবো তাই কমেন্ট চাইছি যে কি শাস্তি পাবো, এটা একটু আজব ব্যাপার, তা সত্ত্বেও আমি বলছি যে কমেন্ট করো, তোমাদের কমেন্ট খুবই দরকার, খুবই দরকার। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইব করেছো তো তুমি? হ্যাঁ অবশ্যই। সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট তো অবশ্যই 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 করবে, কারণ ওকে শাস্তি দিতে হবে। ভালো টালো করে দেখো আমি ফেসে না যাই আবার, এমন শাস্তি পড়লো বা ভগবানই জানে কি আমার শাস্তি না আছে কপালে। ননদ আমি অতটাও খারাপ না, সেরকম কোনো শাস্তি আমি দেব না। ফানি কোনো কমেন্ট থাকলে, সরি ফানি কোনো আইডিয়া থাকলে তবেই দিও, সেটাই ওর উপরে অ্যাপ্লাই করা হবে, ঠিক আছে? হ্যাঁ ভগবানই জানে কি টাটা, হবে। বাই বাই।